প্রথমবার ট্রেন ওঠার এক্সপিরিয়েন্স কার কেমন আমি জানি না, বাট আমার এক্সপিরিয়েন্স কিন্তু অসাধারণ ছিল গাইস। এই প্রথমবার চিটাগাং ইউনিভার্সিটি থেকে আমি ট্রেনে করে টাউনে গিয়েছিলাম, কারণ আমার খুব ইচ্ছে হয়েছিল। আমি অনেকক্ষণ পর্যন্ত ওয়েট করে কিন্তু ট্রেনে উঠেছি। আমাদের চিটাগাং ইউনিভার্সিটির কাজ শেষ করে যাওয়ার কথা ছিল একটাই, বাট আমি ট্রেনের জন্য প্রায় 2:30 পর্যন্ত ওয়েট করেছি, কারণ আমি কখনো ট্রেনে উঠিনি। আর প্রথমবার ট্রেনে ওঠার এক্সপিরিয়েন্স অসাধারণ অসাধারণ। বাইরের প্রকৃতি ট্রেনে জার্নি করে উপভোগ করা, সেটা অন্য লেভেলের, কি বলবো, একটা অনুভূতি বলতে পারেন। জীবনে অনেক কিছুরই এক্সপিরিয়েন্স আমাদের লাগে, তো ট্রেন জার্নিটাও একটা এক্সপিরিয়েন্স আমার মনে হয়। প্রথমবার ট্রেন উঠে কার কেমন এক্সপিরিয়েন্স ছিল কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। টাটা, বাবাই, চলে যাচ্ছি।